আজকে আমরা আছি শিলিগুড়িতে। এখন বাজে কটা? এখন বাজে কটা? 10টা বাজে যায়। 10টা বাজে। 10টা বাজে। আমরা এখন কিছুক্ষণের মধ্যেই বার হব। বাট এখন কি খাওয়া দাওয়া করবে? হ্যাঁ, খাওয়া দাওয়া করবো তো। ওই তো বিপুল কচুরি আনলো, কচুরি খাওয়া হবে। দেন আমরা বেরোবো। আজকে গ্যাংটক যাবো। এই যে কচুরি আনা হয়েছে, কচুরি মাংসের কিমার কচুরি, মাংস দিয়ে কিমা দিয়ে কচুরি, এখানকার লোকাল যেটা পালাচ্ছে। এই যে এই অবস্থা। আর আমাদের এই ঘরটা ছিল, জ্যাকেট ব্যাকেট। এখানে আমরা আগের বারও এসেছিলাম। এটা আমাদের হচ্ছে বেসবল বলতে পারো। নামটা কি বল? এটা ক্রাউন লজ। আমরা যতবারই আসি এখানেই থাকি। ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, এখন আমরা একটু রেডি হয়ে খাওয়া দাওয়া সেরে জন্য আমরা কথা বলবো, জাস্ট বেরোবো। চলো, তারপর রাস্তায় দেখা হচ্ছে। বাই। হ্যাঁ, দে জানি না, দে। इधर आ। ये देखो सब लोग, ये देखो इसका ही शक्ल मिलता है इससे मिलता है इसको शकल। दे लो दिलन तो। बाय बाय। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ এটা একটা খুব সুন্দর জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে তিস্তা বাজার। এর সামনে দিয়ে আগে একটা রাস্তা চলে গেছে, সেখান থেকে গেলেই তোমরা তিস্তা বাজার যেতে পারবে, যেখানে ওই ক্যাম্পেনিং করে। তো মোটামুটি আমরা শিলিগুড়ি থেকে এখানে অবধি 52 কিলোমিটার মতো গাড়ি চালিয়ে এসেছি। তো জায়গাটা খুব সুন্দর বলে এখানটাতে দাঁড়ালাম। এখানে আগেও এসেছি একবার, তো জায়গাটাতে ভিউটা ভালো লাগে তাই দাঁড়ালাম।
চলো তোমাদের সাথে আরও রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। গুড আফটারনুন গাইজ, অ্যাকচুয়ালি আমরা লাঞ্চের জন্য এখানে জাস্ট স্টে করলাম গ্যাংটক যাওয়ার পথে। তো আমাদের সঙ্গে ইনি আগেই ডিম নিয়ে চালু হয়ে গেছে, আর এই দাদা তো নিজের ইয়েতে মস্ত সাপড়ি রাইডার আমাদের, তিনজনকে ঢুকতে ঢুকতে দেখেছে, একবার থেকে ধরেও রেখেছিল। আর এই চলো বাকিটা নেক্সট ব্লগে। হ্যালো গাইজ, আমরা এখন আছি গ্যাংটকে। এখন বাজে হচ্ছে মোটামুটি 7:30। তো আমরা গ্যাংটকের রাস্তাতে বেরিয়েছি, এমজি মার্কেটের দিকে আমরা যাচ্ছি। দেখি ওখানে বাজারটা নাকি খুবই ফেমাস, সবাই ঘুরে দেখি একটুখানি, আর যা খাবার জিনিসপত্র আছে খাবো, কিছু কেনাকাটি করবো। চলো দেখাচ্ছি। দেখতে পাই আমরা এখন এলাম এমজি মার্কেট। চলো তোমাদের মার্কেটটা পুরো ঘুরে দেখায়। এই যে গান্ধীজির মূর্তিটা আছে, এটার নাম অনুসারেই এটা হয়েছে। যাই হোক, মূর্তি অনুসারেই নামটা হয়েছে। চলো মার্কেটটা দেখায়। মহাত্মা গান্ধী এমজি। কিছু বলতে চাও তুমি? এক্ষুনি 1962 স্ক্যাম হলো আমাদের সঙ্গে। উবের হলে ওকে 200 মিটার নিয়েছে, 100 টাকা নিয়েছে, কিছু বলার নেই। 1962 অবশ্য মার্কেটটা এতটাই উঁচুতে, আর কিছু বলার নেই।
দোকানটা থেকে আমরা এখন দেখে হাত কি কিনতে গিয়েছিলাম? ফুচকা কিনতে গিয়েছিলাম, জল ফুচকা। যাই হোক সেটা পাওয়া গেল না, তো এখানে দই ফুচকা ছিল, ওটাই নিলাম। 80 টাকা নিল। দেখো, যেটা আমাদের কলকাতায় 2 প্লেট হয়ে যায়। যেটা আমাদের কলকাতায় 2 প্লেট হয়ে যেত, এখন খাবে নিনি। Тихая львица, ты моя